বলার ছিল অনেক কিছু, বলা হয়নি। কেন বলা হলো না আজ আর মনে পড়ে না, কিন্তু আমি ভেবে গেছিলাম কত কিছু তোমায় বলবো বলে, বলবো অনেক কিছু। ফিরে আসার সময় মনে হলো যা বলা হলো না তো। এমনই তো হয়, এমনই তো হয়েছে কতবার। আমরা যা ভেবে রাখি সব কি বলে উঠতে পারি শেষ পর্যন্ত? কত কথা বলতে গিয়ে থমকে গেছি কতবার, কত কথা তো বলতে পারিনি সংশয়, কুণ্ঠিত হয়েছি বলতে এসে। বলবো বলে কত কথা মনে জমে জমে ফসিল হয়ে গেছে, আমি বলতে চেয়েও পারিনি। আমরা অনেকেই বলতে চেয়েও পেরে উঠিনি। মনের ভেতরে এই যে এত কথা জন্মায়, আমি পুষে রাখি সব। কখনো মুঠো ভরে নিয়ে গেছি, তার কথা শুনে ফিরে এসেছি, সে শুনতে চায়নি, মুঠো খোলার সুযোগ পাইনি। ক্লাস 9-এ ইতিহাস ক্লাসে মহুয়াকে আস্তে আস্তে বলেছিলাম তোকে একটা কথা বলবো। মহুয়া আমার পাশে বসতো সেই ক্লাস 6 থেকে। সেদিন যদিও ফিস ফিস করে বলেছিলাম, কিন্তু মণিদীপা ম্যাম কি করে যেন শুনতে পেয়ে গেলেন। ব্যাস, পড়ার মাঝে কথা বলার অপরাধে জুটেছিল শাস্তি দুজনেরই। তারপর আর বলা হয়নি। নানান কথার ভিড়ে সে কথা হারিয়ে গেছে চিরতরে। জানি না মহুয়ার মনে পড়ে কিনা, ও কি আর অপেক্ষায় আছে আমার সেই না বলা কথা শোনার জন্যে? কি জানি। সেবার দিদিমা ফোন করে বলল, তুই একবার সময় করে আসিস তো, কিছু বলার আছে। আমি নিজের কাজ সেরে সামলে যেদিন সময় পেলাম গিয়ে হাজির হলাম। গিয়ে দেখি তিনি চিরকালের মতো চুপ। বললাম, বলো কি বলবে, তাকাও একবার, এই তো আমি এসেছি, দেখো একবার দেখো, বলো কথা, এভাবে চুপ করে যেতে হয়? আর শোনা হয়নি সেই না বলা কথা। সেই সব কথা নিয়ে আমার দিদিমা পাড়ি দিয়েছেন এক অজানা অচেনা জগতে। সেখানে কেউ কাউকে কিছু বলে কিনা আমার জানা নেই। আফসোস হয় যদি একটু আগে যেতাম, একটু আগে কথাগুলো শুনতে পেতাম। কথাগুলো এই মহাশূন্যে হারিয়ে যেত না এভাবে চিরকালের মতো। কত গোপন কথা জমিয়ে রেখেছি আমরা, জমা রেখেছি ডায়েরির পাতায় কিংবা কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে। যেমন করে আকাশ জমা রাখে তার অভিমান মেঘেদের কাছে, ঠিক সেইভাবে। যেমন করে বৃষ্টি ভেজা কামিনী ফুলে ছেয়ে যাওয়া সাদা রাস্তায় ছড়িয়ে থাকে কত গোপন কথা, সেগুলো কারো কাছে পৌঁছয় না আর, পড়ে পড়ে তার গায়ে জীর্ণতার শ্যাওলা জমে। এই যেমন আমার মাকে বলা হয়নি, আমি তোমার মতো হতে চেয়েছি চিরকাল, যেভাবে তুমি আদর দিয়েছ আমাদের, নিজের ভালো লাগা সরিয়ে আমাদের ভালো রেখেছ। তোমায় জড়িয়ে বলতে চেয়েছি কতবার, মা তোমায় আমি ভালোবাসি, বলা হয়নি। বাবাকে বলিনি, অথচ দেখেছি সারা জীবন মানুষটা কত কষ্ট করেছে আমাদের জন্যে। বাবাকে বলতেই পারতাম, বাবা আমি বুঝি আমাদের ভালো রাখার আপ্রাণ চেষ্টার জন্যে তোমার পরিশ্রম, আমি বুঝি আমাদের মুখে হাসি ফোটানোর জন্যে তুমি ছিলে চিরকাল, আছো আজও। কিন্তু বলতে পারিনি, বলতে পারিনি প্রিয় বন্ধুকে বা প্রেমিককে। তারা শুনবে বলে অপেক্ষা করেছে, আমি না বলে সরে গেছি। ভেবেছি না বললেও বুঝবে নিশ্চিত। বলিনি বলে তারাও একসময় বোঝেনি আমায়। বোঝার জন্যে বলার প্রয়োজন, শব্দই তো ব্রহ্ম। সন্তানকে বারবার বলেছি, তুই আমার কাছে এসেছিস তাই জীবন কত সুন্দর সেটা দেখেছি। সেবার স্টাফ রুমে ইহেনা বলেছিল, বিয়েটা আর টিকবে না মনে হয় আমার, জানো। সে কি রে, কি হলো? একটু কথা বল বসে তোর বরের সাথে, কথা বললে সব মিটে যায়, আমি বিশ্বাস করি। কথা সব ফুরিয়ে গেছে আমাদের, বলবো বলবো করেও বলে উঠতে পারিনি আমরা, সময় নেই কারো কাছে। কষ্ট হয়েছিল, কথা হলো না বলে একটা সম্পর্ক ভেঙে যাবে। আমি তো জানি কথাই মলম, আবার কথাই বিষ। তুমি তাকে যেভাবে বলবে সে সেভাবেই নিজেকে প্রমাণ করবে। পুরনো বাড়ির অন্দরমহলে গেলে এমন অজস্র কথা শোনা যায়। সেই বাড়িতে একসময় কত হাঁক ডাক, কত লোকজন, কত কথা হইচই।
দিনে দিনে বাড়ির জৌলুস গেছে, মানুষ কমেছে। জীর্ণ বাড়ির বড় বড় থামের গায়ে কান পাতলে কখনো শুনবে কত রহস্য লুকিয়ে রাখা আছে। তার কড়িবর্গা জানে সব, কত কথা বন্দী হয়ে আছে বাড়ির প্রতিটি ঘরে। কেউ জানতে পারেনি আজও, কেউ বলতে চায়নি, কাউকে শোনাতে চায়নি, কিন্তু কত কষ্ট জমে আছে সেখানে। কেউ বলেছিল আয়নার সামনে দাঁড়িয়ে, তার সব কথা থমকে গেছে বাড়ির অলিন্দে। এভাবেই কথা জমে। একবার শীতের শুরুতে ময়দানে গেছি, দেখি কত মানুষ পাশাপাশি বসে মুখোমুখি বসে কথা বলছে। আরেকজন তাকিয়ে আছে তার মুখের দিকে, অথবা অন্যমনস্ক হয়ে ঘাস ছিঁড়ছে। কিন্তু সবাই বলছে, কেউ অভিযোগ করে বলছে, কেউ সোহাগ করে, কেউ ঝগড়া করছে, কেউ বা অভিমানে। শব্দেরা ভেসে ভেসে ময়দান ছাড়িয়ে একাডেমির সামনে দিয়ে হাওয়া মিলিয়ে যাচ্ছে। আবার কখনো দেখি কলেজ স্ট্রিটের ফুটপাত দিয়ে পাশাপাশি হেঁটে গেছে যারা, তারা কোনো কথা বলেনি, তাদের কথা না বলাতেই পৌঁছে গেছে অন্যের কাছে। শুধু মুঠিতে চেপে রেখেছে হাত, স্পর্শই বুঝিয়ে দিয়েছে সব। যেখানে যেখানে আমি ছড়িয়েছি নিজেকে, সমর্পণ করেছি নিজেকে, সেখানে জমেছে কথা। বলবো বলে ভেবেও বলিনি স্কুলের নরম ঘাস আর করিডোরকে, বলিনি ছাদের রোদ্দুরকে, পাড়ার লাইব্রেরিকে, কেটে যাওয়া ঘুড়িকে, স্কুল থেকে একলা ফেরার ছায়া ঘেরা পথকে বলিনি। কিন্তু ও জানতো আমার হেরে যাওয়ার কষ্ট, সাক্ষী ছিল। সেই পলাশে মাখামাখি দোল বা সরস্বতী পুজোয় মায়ের শাড়ির মেয়েবেলা জানে আমার প্রথম ভালোবাসার গল্প। ওদের কাউকে বলা হয়নি, বলার ছিল অনেক কিছু। এরাই তো আমার শৈশবকে সাজিয়ে দিয়েছিল, তাই ওদের বলার ছিল। আমি বলিনি ভালোবাসি তোমাদের, বলিনি তোমরা ছিলে তাই আমি নরম মায়া দেখি এই পৃথিবীতে। এই যে রোজ এমন সোনা ছড়া বৃষ্টি হয়, তাকে বলিনি তুমি আমার অন্ধকার রাতের সখা। বলিনি। এমন অনেক কথা না বলেই চলে যাব একদিন। ছড়িয়ে ছিটিয়ে থাকা শব্দরা আমার হয়ে কথা বলবে হয়তো।